নমস্কার বন্ধুরা, আমরা চলছে আরেকটা ইটিং শো নিয়ে। আজকে আমাদের ইটিং শো আছে বাবা গান করে বাবা। আচ্ছা বাবা, তুমি বাবা গান করতে আগে একটা গান শুনিয়ে দাও। বলো না, একটা গান করে নাও, তারপর শুরু করি আমরা। একটা গান করো। আচ্ছা আচ্ছা, এটা মুখ থেকে সরিয়ে এটা গানটা করো। গানটা গানটা হ্যাঁ, তারপরে ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, তারপরে হু হু করে না না। তাহলে নমস্কার বন্ধুরা, আমরা চলেছে ইটিং শো নিয়ে। আজকে আমাদের ইটিং শো আছে শাক ভাজা, ডিমের পোচ স্লাড আর চিকেনের ঝোল। চিকেন ঝোল একদম সিম্পল মেনু। তাহলে বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যদি ভালো লাগে অবশ্যই করো। তাহলে চলো আজকে খাওয়া দাওয়া শুরু করি। তাহলে চলো, এটা হলো ছেচির শাক। ছেচের শাক। তোমাদের এখানে কি শাক বলে? ছেচের শাক বলে, হাইচার শাক বলে। হাইচার শাক বলে, ছেচের শাক না হাইচার শাক বলে। চলো বন্ধুরা শুরু করি তাহলে। আমাদের এখানে বলে, আমাদের কালনাতে বলে এটাকে ছেচির শাক। আর বন্ধুরা দেখতে থাকো। হ্যাঁ, আমাদের ওম বাবার গান শুনতে হলে সঙ্গে জুড়ে থাকো। ও ভালো ভালো গান করবে আজকে। ভালো ভালো না, একটাই করবে। না না, অন্য গানও তো জানে, গানও অনেক করে পারে। বাবা একটা ছড়া বলে দাও বাবা। হ্যাঁ, তারপরে তাকিয়ে তাকিয়ে থেকে বলো, তাকিয়ে থেকে বলো। বলো হ্যাঁ বলো, তারপরে বলো। আমি জানো। হ্যাঁ, তারপর বল বল আদেশ করেন। আর বলবি না? তুমি কি খাচ্ছ বলে দাও তো বাবা। জেলিটা দেখিয়ে দাও একবার। এটা কিসের জেলি বলো? বলো ম্যাঙ্গো জেলি। কে এটা দিয়েছে? ও তুমি যে এটা ছড়া বলো না। দিদি স্কুল থেকে নিয়ে এসেছে। তুলে আচার দেবো, তুলে আচার দেবো, বলো তো ওটা। নতুন নতুন। হ্যাঁ, এমনি বলো বলো বলো। ডিমের পোস্টটা খাবে না? খাবো। খাবা? আজকে বললো এক খাবে। না ওই খায় না কিন্তু, বলো আজকেই বললো। না বাবা, না ওটা বাবা, তুমি ছড়া বলো, আমরা খাই। হ্যাঁ এই খাবে বাবা। বাবা বাবা, ছড়া বলো, ছড়া বলো, ছড়া বলো, আবার একটা ছড়া বলো। হ্যাঁ, হয়ে গেছে, ছড়া বলো, হয়ে গেছে। হ্যাঁ, না ও পাড়াতে হ্যাঁ, তারপরে কে দেখেছে? তারপর দাদার হাতে তারপরে কি হয়েছে বলো? তারপর কি হয়েছে? ও দাদা ওটা লেগেছে। দাদা বন্ধ লেগেছে। বাবু কিন্তু অনেক করে ছড়া দেবে না। সকালে উঠে আমি ওটা বলো প্রশ্ন। তারপর কি লেখকের নাম কি বলো? রবীন্দ্রনাথ ঠাকুর। বলো বলো মাগো আমার মাগো আমার কি বলো? বল করে খুব ভালো করবে বাবা। না, 2 পিস নিন না। আমার না না, নেবো না। আর মাংস 2 পিসই যথেষ্ট। বাবা চিকেন খাও দাও। হ্যাঁ, চিকেন খাও না, চিকেন।
লেবু আছে? এই নাও বাবা চিকেনটা নাও, চিকেনটা নাও বাবা নাও। না ঘুরতে হবে না, ঘুরতে হবে না, আরেকটা ছড়া বলতে হবে, আরেকটা ছড়া বলতে হবে, ঘুরলে হবে না। করো করো করো। নাও এগে তো খাও। আমি টেস্ট কে দেখো। বাবার কাছে কচুন আছে। আচ্ছা আচ্ছা দেখো কুমড়ো নাও। ঘুরাও। না ঘুরে নাও বাবা। লেবু নিয়েছো? বাবা এরকম করতে নেই, সবাই বলো তুমি নটি বয়। তুমি নটি বয় বলো। তুই বললা ভিডিও করবা, ছড়া বলবা, কই এখন তো ছড়া বলছো না। এটা কি কথা বলছে? এটা কি কথা বলছে? কে? এই যে আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাবা কথা যে বলছে? মুখ দেখা যাচ্ছে না বাবা, তোমার মুখ দেখা যাচ্ছে না। দেখো ওই দেখো মুখ দেখা যায় না। না কচকচি দাও, না কচকচি দাও। আমি জানি না কিন্তু মনে হলো কচকচি দিয়ে দিলাম। স্টমাক ছিল তো। ছিল? পুরো কচকচি নাকি দেখো তো। কোনটা? তো যেটা দিলাম না কচকচি না, এটা হবে। স্টমাক। হ্যাঁ হ্যাঁ তুমি স্টমাক বলো, আমি কচকচি বলি, এটাই তফাৎ, বুঝেছো? দুজন দু জায়গার না। তুমি বুদ্ধি পাড়ার ভাষায় বলো, আমি কান্নার ভাষায় বললাম। কচকচি অনেকেই বলে। চিকেনটা ভালো হয়নি? ভালো হয়েছে? বললাম না তো। না ফ্যান্টাস্টিক হয়েছে, খুব ভালো হয়েছে চিকেনটা। না বলিনি কিন্তু আজকে না। একদম পারফেক্ট। হাই হাই। সবাই হাই বলে দাও, হাই বলে দাও। তুমি পড়তে যা বলে দাও না বাবা, পড়তে চাই। আমি পড়তে চাই কিন্তু পড়ি না, কান্না করি। ও বাবা বলো তো, বলে পড়তে যাই, পড়তে গিয়ে কান্না করি, বলো। না আমি বলবো কেন? কুকুম্বর দাও, কুকুম্বর। তো কমাতে দেবো, তাই না? ওর এখন হলো খেলার সময়, বুঝতে পারলাম, এখন পড়ার সময় না। যারা পড়তে বসলে যখন পড়ে ভালো পড়ে, আর যখন পড়া তো পড়বেই না। গান করছে, ভালো করে গানটা করো। আচ্ছা এখানে বসে গান করো, বসে করো। না তোমার মুখ দেখা যাচ্ছে না তোমার। বলো কমলায় নৃত্য করে কি করে? ধমকি আসে না। ধমকিয়া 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 রে। কিন্তু আমি কিন্তু অত গান জানি না, আমি গান তো করি না। আবার কে নাচ করে বলো? কোথায় বসেছিস? পটিতে দুষ্টু। বাবা যে দুষ্টুমি করছে খুব।
অনিয়ন চলে গেলা হাই হাই করবে না ভাই করবে না ভাই হুম বাবা ভাই করবে না চল বাবু গাড়ি চালাতে চলে গেল বাজারের তিনটা শেষ হয়নি এখনো না কবে থেকে হলো কালকে নাকি কালকে মনে হয় কালকে বাজার আমার একটু দরকার আছে ওকে যাবা বাপুর চুলটা বড় হচ্ছে চুলটা কাটতে হবে কি দিলে কষ্ট করছি তোমার আবার বলুন স্টোমাক মানে তুমি একটা রেখে দিয়েছি চলো খাওয়া দাওয়া কমপ্লিট তাহলে বন্ধু আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে অবশ্যই ভালো থাকবে বাই ওখান থেকে বাই বললে ওই হবে দিক থেকে বাই বলছে